তুমি ভাবো হাই মানে শুধু ঘুম, কিন্তু বিজ্ঞান বলছে এটা তোমার ব্রেইনের সিক্রেট কুলিং সিস্টেম। তোমার ব্রেইন গরম হয়ে গেলে শরীর হাই তুলতে বাধ্য করে, কারণ হাই তোলার সময় ঠান্ডা বাতাস দ্রুত ভেতরে ঢোকে। এতে ব্রেইনের টেম্পারেচার সামান্য কমে যায়। সায়েন্টিস্টস এটাকে বলে ব্রেইন কুলিং মেকানিজম। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার, অন্য কাউকে হাই তুলতে দেখলেও তোমার ব্রেইন ট্রিগার হয়ে যায়।